হ্যালো ভিউয়ার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল এবিটিভি বাংলায়। আমি আমির হোসেন। আজকে আমি আছি রায়বাজার ঢাকার বারাকা ডেইরি ফার্মে। বারাকা নামের অর্থ বরকতময়, সেই জন্যই তারা এই নামটি ব্যবহার করেছেন। ওনারা তিনজন পার্টনার মিলে এই খামারটি শুরু করেন 2 বছর আগে। প্রথমে তারা না বুঝে বেশি দাম দিয়ে 3টি বাছুর সহ গাভী গরু কিনেন। তারপর তারা একজন ভালো রাখালের মাধ্যমে আরও 4টি বাছুর সহ গাভী গরু কিনেন সঠিক দাম দিয়ে। এখন 2 বছর পর আল্লাহর রহমতে ওনাদের খামারে 24টি গরু আছে। ওনাদের ষাঁড় বাছুর গরুগুলোকে মোটা তাজাকরণ করছেন এবং বকনা বাছুরগুলোকে গাভীতে পরিণত করার চেষ্টা করছেন। 3 পার্টনারের সফলতার কারণ সঠিক পরিকল্পনা। তারা প্রশিক্ষণ ছাড়াই শুরু করেন এবং গরু পালন করতে করতে ন্যাচারালভাবে প্রশিক্ষণটা নিয়ে নেন। বারাকা ডেইরি ফার্মে প্রতিদিন 2.5 মণ দুধ উৎপন্ন হচ্ছে। বর্তমানে পাইকারি দুধের দাম কোথাও কোথাও 50 টাকা করে, কিন্তু তারা বুদ্ধি করে হোম ডেলিভারি করে তাদের দুধগুলো 80 টাকা দামে বিক্রি করছেন। এছাড়াও বন্ধুরা, এবার কুরবানি 2019-এ এখানে কিছু ষাঁড় গরু বিক্রি করা হবে। সেসব ষাঁড় গরুগুলোর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার নাম? মোহাম্মদ আব্দুর রহমান। আচ্ছা, তো আপনার এই খামারে কত বছর যাবত আছেন? 1.5 বছর চলছে, 2 বছর চলছে আর কি, রানিং। 2 বছর রানিং? জি। তো এই খামারটির বয়সটা কিরকম? খামারটির বয়স ওই 2 বছর, 2 বছরে একটু বেশি? একটু বেশি আর কি। আচ্ছা, তো আপনি কি দায়িত্বে আছেন? আমি আছি এখন এই যে ধরেন মোটামুটি ম্যানেজার হিসেবে, আর আমার গরুর দুধ দোয়ানো, দেখাশোনা সব কিছু আর কি। আচ্ছা, তো আপনি এই যে খামারটি কীভাবে পরিচালনা করেন আমাদের যদি একটু বলতেন। খামারটি তো সকালবেলা ধরেন উঠিয়া গরু আগে পরিষ্কার করে, তারপরে পানি দিয়া গরু খাবার দেই, খোল ভুসি, আবার ভুট্টো ভাঙানি আছে, মসুরি ভুসি, খেসারি ভুসি, তারপরে গমের ভুসি, আবার ধানের গুঁড়া, 7-8 পদ আইটেম আর কি আছে। আচ্ছা, তো এক একটা গরুকে পার ডে কত কেজি করে খাবার দেন? পার ডে একটা গরুকে 8 কেজি করে খাবার দিই, 7 থেকে 8 কেজি। 7 থেকে 8 কেজি। এটা কি দানাদার খাদ্য? দানাদার খাদ্য। আর ঘাস কি দেন? আর ঘাস ওই তাজা ঘাস আছে, সবুজ ঘাস, ওই ঘাস খায় 13-14 কেজি খায়। 13 থেকে 14 কেজি ঘাস খায়। তো আপনারা এই ঘাসগুলো কিভাবে সংগ্রহ করেন আমাদের যদি? ঘাসগুলো হয়তো ওই ঘাসের লেবার আছে, ওনারা ঘাস কাটে এনে আমরা ডেলি কিনে নেই, কেজি ওজনে আর কি। কেজি ওজনে ঘাস কিনে নেন? জি জি। আচ্ছা, তো আপনাদের এই খামারে সর্বমোট গরু আছে কতগুলো? সর্বমোট গরু আছে বাচ্চা দিয়ে সর্বমোট 24টা। বাচ্চা দিয়ে সর্বমোট 24টি? 24টা, জি। আর প্রথমে শুরু করা হয় কয়টা দিয়ে? প্রথমে শুরু করা হয় 3টে দিয়ে। এখন আপনারা কেমন আছেন আল্লাহর রহমতে? আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ। আচ্ছা, মানে মোটামুটি প্রফিটই আছেন নাকি? জি জি, ইনশাআল্লাহ প্রফিট আছে। আচ্ছা, তো আপনাদের এই যে গরুটা দেখতেছি, এই গরুটা কোন জাতের এটা আমাদের যদি একটু বলতেন। এটাও হয়তো করস, শঙ্কর জাতের? শঙ্কর জাতের করস। এটা দুধ দিচ্ছে কিরকম? এরা দুধ দিচ্ছে 13 থেকে 14 কেজি। আচ্ছা, তো ভাই আমাদেরকে একটু বলবেন, এই যে গরুটা যে 13 থেকে 14 কেজি দুধ দিচ্ছে, জি, এটা বুঝার উপায়টা কি, বা এই গরুটা যে ভালো এটা চিনার উপায়টা কি আমাদের যদি একটু বলতেন। সেটার উপর ধরেন এই যে গরুর পিছন সাইড মোটা দেখতে হবে, সামনে সাইড চিকন থাকে, আবার সাইজ দেখতে হবে ভালো দেখে, এই দেখেই চেনা যাবে আর কি। এই যে ইয়ে দেখতে হবে নাকি? ওলান বান দেখতে হবে, বানের আইডিয়া দেখতে হবে, তারপর দুধের শিরা দেখতে হবে, এবার দাঁড় বান টাইনে দেখতে হবে দাঁত ঠিক আছে কিনা, দাঁড় কিরকম, বান কিরকম, দুধ কিরকম আসে টান দিয়ে দেখতে হবে। মানে গরু চিনতে হলে আগে দুধ দোয়ানোটা শিখতে হবে? দুধ দোয়ানোটা শিখতে হবে, জি। আচ্ছা, তো এই যে গরুটা দেখতেছি, এটি হলো ধরেন আপনি জার্সি করস, জার্সি। এটা জার্সি করস? জার্সি করস, জি। এটা দুধ দিচ্ছে কিরকম? এ হয়তো 14 কেজি দিচ্ছে আর কি, 13 থেকে 14 কেজি। এখন হয়তো বাচ্চা বড় হয়ে গেছে, তো এখন দিচ্ছে 7-8 কেজি দিচ্ছে আর কি। এখন 7-8 কেজি দিচ্ছে? জি। আচ্ছা, তো এই গরুগুলো এরকমই দুধ দেয় নাকি? যে এরকম যেগুলো ডাইরেক্ট জার্সি ওগুলো বেশি দেয়, আর এগুলো এইরকম দুধ দেয়, এগুলো এরকম দেয়। আর এই যে গরুটা দেখতেছে আপনার পিছে, এটা ধরেন এরা ওই ফিজিয়ান শঙ্কর? ফিজিয়ান ফিজিয়ান নাকি? জি জি। আচ্ছা, এটা কয়বার বাচ্চা দিচ্ছে এটা? এরা দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে এখানে। এটা কয় দাঁতের এটা? এটা হয়তো দান এখন কানি শুরু হয়েছে, 8 দাঁত হয়েছে এখন বর্তমানে। 8 দাঁত? জি জি। 8 দাঁতে দুইটা বাচ্চা দিছে? 2 বাচ্চা দিছে। কানি শুরু? জি জি। 8 দিতে কি 3 বাচ্চা দিয়ে আবার কথা না নাকি?
আর 3 বাচ্চা দিবে এখন আবার আমার ইচ্ছে প্রেগনেন্ট আছে। প্রেগনেন্ট আছে নাকি? জি জি। আচ্ছা, তো এটা দুধ দিচ্ছে কিরকম? এরা বাচ্চা বড় হয়ে গেছে, এখন এরা দুধ দিচ্ছে 6 থেকে 7 কেজি দিচ্ছে আর কি। আচ্ছা, তো ভাইয়া আমাদের একটু বলবেন আপনি যে আপনি তো অনেক বছর ধরে খামারের সাথে জড়িত আছেন, কত বছর যাবত? এছাড়া খামারের সাথে জড়িত আছি, ধরেন আগে বাড়িতেই গরু পালতাম, এখন খামারের সাথে 4-5 বছর হচ্ছে আর কি। 4 থেকে 5 বছর। জি জি। আচ্ছা, তো এই যে নতুন কেউ যদি একটু খামার করতে আগ্রহী, তারা কিভাবে শুরু করতে পারে আমাদের যদি একটু বলতে? তারা হয়তো এই আস্তে আস্তে এই অল্প গরু দিয়েই শুরু করতে হবে, ভালো দেখে, মানে ওই বয়স কম গরু বাচ্চা কিনতে হবে দেখে, ভালো গরু জাতের গরু, অস্ট্রেলিয়ান জাতের গরু, আবার এই 10 লাখ। এটা কি 10 লাখ? এরা 10 লাখ আর কি। আচ্ছা, এরা 10 লাখ। এটা দুধ দিচ্ছে কিরকম? এরা এখন এরা ধরেন 6 মাস পেটে বাচ্চা আছে, এখন দুধ দিচ্ছে 6 থেকে 7 কেজি। এরাও পেটে বাচ্চা আছে, এরাও সাধারণ পেটে বাচ্চা আছে। এরা হলো অস্ট্রেলিয়া। এটা হলো অস্ট্রেলিয়া? জি জি, এটা অস্ট্রেলিয়া। আচ্ছা, এটা দুধ এটা দিচ্ছে যখন দুধ দিছে তখন দুধ দিছে 15-16 কেজি দিচ্ছে, 15 থেকে 16 কেজি। 15 থেকে 16 কেজি। জি জি। তারপরে এই যেটা 6 মাস পেটে বাচ্চা আছে এখন। 6 মাস পেটে বাচ্চা আছে। এখন দুধ দেয় না আর কি। এখন 6 মাস পেটে বাচ্চা আছে, এখন দুধ দেয় না? দুধ দেয় না। আচ্ছা, তো এই যে গরুটা যখন বাচ্চা দেয় তারপরে কতদিন পর্যন্ত দুধ দেয় আমাদের যদি একটু বলতে? হয়তো যখন আর যদি হয় ইয়ার ধরেন আবার হিট আর ইয়ার বীজ না, যতদিন পর্যন্ত না নিবে কিছু কিছু দুধ দিবে লাগা, বীজ নেওয়ার পরে 3-4 মাস পরে দুধ দেয় আর কি। আর বীজ যদি না নেয় তাহলে 7-8 মাস বা 1 বছরও দেয় এই। আচ্ছা, বীজ না নিলে দেয়? এটা কি না নিলে বীজের উপরে অনেকটা ডিপেন্ড করে? ডিপেন্ড করে। তো আপনারা যেহেতু বীজের কথা বললেন, এই যে এগুলার বীজগুলা কিভাবে নেন আপনারা? কি সার আছে আপনাদের? না, যে ডাক্তারের মাধ্যমে আর কি। ডাক্তারের মাধ্যমে নেন? জি জি। এটা কি প্রাইভেট না সরকারি? না, প্রাইভেট। প্রাইভেট ডাক্তার দিয়ে দেন? প্রাইভেট ডাক্তার। জি জি। তো এক একটা বীজ দিতে আপনাদের খরচটা কিরকম হয়? একটা বীজ দিতে 6 থেকে 700 টাকা খরচ হয়। 6 থেকে 700 টাকার মতো খরচ হয়। জি। তো এই যে আপনারা যে বীজ দিয়ে বাছুরগুলা কিরকম পাচ্ছেন আমাদের যদি একটু দেখাতেন? বাছুরগুলো যে ধরেন বীজ যদি ভালো হয় তাহলে বাছুর আল্লাহর রহমতে ভালো হয়। আচ্ছা, বীজ ভালো হলে বাছুরগুলো ভালো হয়। হ্যাঁ, জি জি। এই যে আমরা দেখতেছি ভালো ভালো বাছুর পেয়েছেন নাকি? জি জি। এগুলো পার্সেন্টেজটা কিরকম? এগুলো কিরকম পার্সেন্ট পেয়েছে? 60% নাকি? এরা বীজ দেওয়ার সময় তো ডাক্তাররা বলে যে 100% দিচ্ছি, কিন্তু তা তো হয় না। 100% হয় না? হয় না, কিছু 100% তো বীজ হয় না। হয় না। 65 বা হ্যাঁ, এটা এই 75% হয় বীজগুলো। এটা এরকমই হয় আর কি। ওরা এরকম- বলার সময় বলে দেয় ঠিকই। বলার সময় বলে দেয় 100%। 100%। আচ্ছা, তো মোটামুটি আল্লাহর রহমতে ভালো বীজই পাচ্ছেন নাকি? জি জি। তো আপনাদের এই যে বকনাগুলো যে দেখতেছি আমরা, এগুলো কি বিক্রি করে ফেলান নাকি না, গাবি তৈরি করেন? গরু মানে বিক্রি করা হয় নাই খামার শুরু থেকে। আচ্ছা, রাখে দেওয়া হয়েছে, সবই রাখা হয়েছে, এখনো বিক্রি করা হয় নাই। এখনো বিক্রি করা হয়নি? না। এটা কি দেখতেছে? এটা সার আপনাদের? এটা সার, এরাই খামারের সার। এই খামারের সার? জি জি। আপনারা এই লালন পালন করে বড় করছেন নাকি? জি জি, লালন পালন করে বড় হয়েছে আর কি। এটা কি আপনাদের থেকে গাভীর থেকে আসছে নাকি কিনে আনছেন? এটা বাচ্চা সহ কিনে আনা হয়েছিল। আচ্ছা, মানে আরেকটা গাভী যখন কিনছিলেন তখন তার সাথে ছিল বাচ্চা আর কি। তার সাথে বাচ্চাটা ছিল, সেই বাচ্চাগুলো আপনারা বিক্রি করেন নাই, না, এখন বড় বিক্রি করেছেন? করা হয় নাই, বড় করা হয়েছে। তো এবার কি কুরবানিতে এগুলো বিক্রি করবেন নাকি? যে এটা কোরবানিতে আশা আছে বিক্রি করার জন্য আর কি। আচ্ছা, তো এটা ওজনটা কিরকম আছে এখন? এখন এটা ওজন আছে মনে হয় 4 মণ। 4 মণের মতো ওজন আছে নাকি? জি। আর কুরবানিতে কিরকম হতে পারে? কোরবানিতে এখন আরো 1-1.5 মণ বাড়তে পারে আর কি। 1 থেকে 1.5 মণ বাড়তে পারবে? জি। আচ্ছা, তো কুরবানিতে তখন কিরকম দামে বিক্রি করবেন আশা করতেছেন? তখন এটা তো তখন মনে করেন 1 লাখের মতো তো হওয়ার কথা। মানে 5 মণ হলে 1 লাখের? 1 লাখ হবে, 1 লাখের একটু বেশি হতে পারে। 1 লাখের একটু বেশি হবে তখন বাজার বুঝে নাকি? বাজার বুঝে। তো আপনাদের এই খামার থেকে কি গরু বিক্রি করা হয় নাকি? খামার থেকে তো বিক্রি শুরু হয় নাই তো। আচ্ছা, বিক্রি শুরু হয় নাই, শুরু মানে হয়নি। এবার কুরবানির থেকে প্রথম শুরু করবেন ষাড় গরু? জি জি। আচ্ছা, তো যদি কেউ খামার থেকে আসতে চায় এটি ষাড় গরু দেখতে, আসতে পারবে আর কি। আসতে পারবে? জি জি। তো এই ঠিকানাটা যদি আমাদের একটু বলে দিতেন। ঠিকানা তো আর ধানমন্ডি রিভার মডেল টাউন। ধানমন্ডি রিভার ভিউ মডেল টাউন। ধানমন্ডি রিভার ভিউ মডেল টাউন? মডেল টাউন, বারোইখালী গলি, 8 নম্বর গলি। বারোইখালী 8 নম্বর গলি। এটা কি রায়বাজারের মধ্যে পড়েছে নাকি? রায়বাজারের মধ্যে। ঢাকার রায়বাজার? ঢাকা রায়বাজার। তারপরে এই যে এটা দেখতেছি, এটা কোন জাতের? এরা হয়তো করস হয়েছে আর কি, এরা করস জাতের হয়েছে। এটাও করজ জাতের? জি জি। এটা ষাড় বাছুর নাকি না বকন বাছুর? বকনা বাছুর এটা। বকনা বাছুর। জি জি। এগুলা গাবি তৈরি করতেছেন আপনারা নিজেরাই নাকি? গাভী তৈরি করা হচ্ছে। আচ্ছা, তো ভাই আমাদেরকে একটু বলবেন, অনেক খামারিরা আছে
যারা বলে যে গাভী তৈরি করলে খরচটা বেশি হয়ে যায়, তো আপনারা দেখতেছি করতেছেন এবং আল্লাহর রহমতে মোটামুটি লাভবানও আছেন, এই বিষয়টা কি? মোটামুটি ধরেন প্রাথমিক পর্যায়ে গাভী তৈরি করার সময় তো একটু খরচ বেশি হবেই, মানে বাচ্চাকে এমনি খাওয়ানো লাগে, জি। ওদের খাবার তো পকেটটা দিতে হয়, হ্যাঁ, এই জন্য তো খরচ প্রাথমিক পর্যায়ে একটু বেশি হবেই। যখন এগুলো গাভী হওয়া যাবে তখন তো আর ওই খরচটা লাগবে না, তখন আয় হওয়া শুরু হবে। আয় হওয়া শুরু হবে। তো এদের খরচটা মেনটেনটা কিভাবে করতেছেন? এদের খরচটা ধরেন এই যে গাভীগুলো দুধ দিচ্ছে আচ্ছা, ওইগুলোর থেকে হচ্ছে, আর কিছু হয়তো পকেট থেকে যাচ্ছে, কিছু মালিকের পকেট থেকেও যাচ্ছে। পকেট থেকে যাচ্ছে কিছু। আচ্ছা, তারপরে এই যেটা দেখতেছি এটা কি গাভী নাকি? জি, এটাও গাভী। আচ্ছা, তো আপনাদের আর সার আছে নাকি? জি আছে, ওই পাশে আছে, ওই আরো 5টা আছে আর কি। ওগুলা কি এবার কুরবানিতে বিক্রি হবে নাকি? হ্যাঁ জি, 5টা ওরাও এবার কুরবানি দিবে। আসলে আপনাদের ওই সারগুলো আমরা একটু দেখি। এই যে সার বাছুরটা দেখতেছি, এটা কুরবানিতে কিরকম ওজন হতে পারে? এটা কুরবানিতে এখন যা আছে কুরবানিতে জানেন ওই যে এরাও ইনশাআল্লাহ 1-1.5 মণ বাড়তে পারে, 1 থেকে 1.5 মণ বাড়তে পারে। এটা কি আপনাদের পালেন নাকি? জি পালে, এটা ওই বাচ্চা সহ কিনে আনছিল আর কি। বাচ্চা সহ। তখন কুরবানিতে কিরকম দামে বিক্রি করবেন এটা? এটা ধরেন 80 থেকে 90। 80 থেকে 90? জি জি। মানে তখন কুরবানির উপরে ডিপেন্ড করবে অনেকটা। বাজারের উপর ডিপেন্ড করবে আর কি। বাজারের উপরে ডিপেন্ড করবে। তো এই যে সারগুলোটা দেখতেছি এটা কোন জাতের? এটা অস্ট্রেলিয়া জাতের আর কি। অস্ট্রেলিয়া জাতের। এটা কুরবানিতে কিরকম ওয়েট হতে পারে? এটা কুরবানিতে হয়তো 3.5 এরকম। 3.5 মণের মতো হবে। 60-70। এটা কি 2 দাঁত হয়েছে নাকি? না, দাঁত হয় নাই এখনো। কুরবানিতে কি দাঁতবে? কুরবানিতে হয়তো দাঁত উঠতে পারে, না হলে বয়স হবে আর কি। বয়স হবে। কুরবানির বয়স হবে আর কি। কুরবানির বয়স হবে। জি জি। আচ্ছা, তখন কিরকম দামে বিক্রি করতে পারবেন এটা? এটা 60 থেকে 65। 60-65 জি জি। এরকম দামে বিক্রি করতে পারবে। তারপরে এই যে এটা দেখতেছি, এটা তো একটু ছোট দেখতেছি। এটা ছোট দেশি জাতীয়। এটা দেশি জাতীয় করো। দেশি জাতীয় খরচ হয়েছে। তারপরে এই শার্টটা, এটা অস্ট্রেলিয়া। এটা অস্ট্রেলিয়া। জি জি, এটা অস্ট্রেলিয়া। আচ্ছা, তো ভাই একটু এদিকে আসেন, আমাদের কাছে আসেন। তো কেউ যদি একটু আপনাদের সাথে একটু যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন। মোবাইল নাম্বার 0172381421212। আচ্ছা, তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে চমৎকার একটি খামার আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভাই এই জায়গায় সর্বমোট গরু আছে কতগুলো বললেন? 24টা আছে। 24টা পালন করতেছেন নাকি? জি, জি, তো এই গরুগুলো পালন করতে কতটুকু জায়গার প্রয়োজন হয়েছে? গরুগুলো পালন করতে ধরেন জায়গা এরিয়া আছে 6 কাঠা। আচ্ছা, না আর শুধু এই ঘরটা আছে ঘরটার কতটুকু? ভিতরে এখন ধরেন না, তাও 2.5 শতকের মতো আছে আর কি। 2.5 শতক? 2.5 থেকে 3, ওই যে এরিয়া খাবারের জায়গা টাকা সহ। আচ্ছা, এগুলো দিয়ে আর কি। তো ভাই আমার এক ভিউয়ার্স একটু প্রশ্ন করছিল যে 300 গরু পালন করার জন্য যদি একটা ঘর তৈরি করতে চায়, শুধু ঘর তৈরি করতে কত শতাংশ জায়গার প্রয়োজন একটু যদি বলতেন। একটু 300 জায়গা তো অনেক জায়গা লাগবে। যেরকম জায়গা ধরেন আমরা এখানে জায়গা কমে গেছে, জায়গা বাড়তি করতে হবে, এরকম ভাবে তো পালা যাবে না। এখান থেকে যা গরু হালকা পাতলা করে পালি হয়, তাই জায়গার প্রয়োজন বেশি। জায়গা প্রয়োজন বেশি। জি জি। তো একটু একটা আনুমানিক একটা ধারণা দিতে পারেন নাকি 300 গরু পালার জন্য কতটুকু জায়গা প্রয়োজন হতে পারে ঘরটা তৈরি করতে? শুধু ঘরটা তৈরি করতে তাও তো ধরেন আমরা 60-70 শতক জায়গা লাগবে। 60 থেকে 70 শতক? জি জি। তো 1 শতকে কয়টা গরু পালন করা যায়? 1 শতকে গরু পালন করা যাবে ধরেন আপনার ওই 20-25 শতক হলেও ভালো হবে। 20 শতক হলেও 20-25 শতক হলেও 100 গরু পালা যাবে খালি ঘরের জন্য, আর বাইরে জায়গা আলাদা বেশি লাগবে আর কি। আলাদা বেশি লাগবে। জি। আচ্ছা ভাইয়া, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যালো, ধর